আইসি ভালো থাকলে ইনপুটে আইসির ইনপুটে যখন টাচ করবেন এরকম আওয়াজ করবে, তারা জানবেন ভালো আছে। এবার দিয়ে টাচ করে দেখব। হ্যাঁ, টাচ করলে দেখুন শব্দ করছে স্পিকারটা, দেখুন স্পিকারটা আওয়াজ করছে, তার মানে দুটো আইসি ঠিক আছে। নমস্কার বন্ধুরা, দেখুন আমার হাতে একটি অ্যাম্পলিফায়ার আছে। অ্যাম্পলিফায়ারটি আজই এসেছে একটা রিপেয়ারের জন্য। বলছি এটাতে লাইন আসছে কিন্তু সাউন্ড হচ্ছে না, হলেও খুব সামান্য, মানে চ্যাঁ চ্যাঁ করে যেরকম শব্দ হয় এরকম। তো একবার লাইনটা দিয়ে দেখে নেব। একটা হেভি কোয়ালিটি দেখতে পাচ্ছি এবং যথেষ্ট ওয়েটি। তো এটাতে একবার লাইন দিয়ে নিই, দেখা যাক কী অবস্থা আছে। লাইনটি অন করে নিলাম, দেখুন পাওয়ার এসছে কিন্তু, আর এখানে লাইন এসেছে। এই লাইটগুলো হালকা লাইট আছে দেখুন, আর পাওয়ার এলইডি অন হয়েছে, কিন্তু এখানে যে এলইডি আছে সেটা কিন্তু জ্বলেনি, কিন্তু হালকা করে দেখুন নিচের দিকটা জ্বলছে। মনে হচ্ছে হয় লাইনের প্রবলেম আছে, এটা কেটে গেছে লাইটটা, নইলে প্রবলেম আছে। যাই হোক, ভিতরে কি করা আছে একবার দেখে নেব, দেখে বুঝবো যে কী সমস্যা হতে পারে। তো এটা প্রথমে খুলে নিই, স্ক্রু দিয়ে লাগানো রয়েছে, খুলে নিয়ে আপনাদের দেখাচ্ছি কী সমস্যা আছে। তো আমরা স্ক্রুগুলো খুলে ফেলেছি, দেখবো এখন এর ভিতরে কী অবস্থা। এটাকে টেনে, এই দেখুন ট্রান্সফরমারটা দেখছি কাটা, ভালো করে দেখুন ট্রান্সফরমার দেখুন লাইন নেই, একটা কাটা, একটাতে কিছু নেই, একটা কাটা, একটা জ্যাক করে জোড়া। এইটা লাইন আছে কিন্তু জ্যাক করে জোড়া, এখান থেকে আরেকটা লাইন নেই, মানে যে দিকটা স্টেপ ডাউন হয়ে ভোল্টেজ বেরোয় রেকটিফায়ারের দিকটা। আর এখানে একটা এই দেখুন চার্জার জুড়ে রেখেছে। দেখুন আপনারা কে কীভাবে কাজ করেন বা কেউ হয়তো করেন না, দেখছেন ভিডিওটা বাড়ির কোনো জিনিস ঠিক করেন বলে, তো কখনো এরকম করতে যাবেন না যে বাজার থেকে একটা চার্জার লাগিয়ে দেবেন। দেখি এটা কত আউটপুট ভোল্টেজ, ইনপুট যাই থাক, আউটপুট দেখুন 5V07 অ্যাম্পিয়ার। এটা সাধারণত 12 ভোল্টের প্রয়োজন, সেখানে একটা 5 ভোল্টের চার্জার এখানে দিয়েছে। কেউ এর ভিতরে কাজ করেছিল, এরকম কাজ কখনোই করবেন না আপনারা। তো যাই হোক, আর এই চার্জার সাপ্লাই থেকেই লাইন চলছে, তো এটা যদি চলে তো চেঁচাই করবে, তাই না? এটা 12 ভোল্ট না দিলে চলবে না, সেখানে এই অবস্থা করা। তো যাই হোক, প্রথমে আমরা এই ট্রান্সফরমারটা ঠিক করে নেওয়ার চেষ্টা করব। এটাকে খুলে ফেলবো। ট্রান্সফরমার কী করে ঠিক করতে হয় যারা জানেন না, আমি ভিডিওর লাস্টে স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন। ট্রান্সফরমার আপনারা ঠিক করতে পারবেন, এই ধরনের যত ট্রান্সফরমার এলিমিটার যাই বলেন না কেন, ওগুলো আপনারা ঠিক করতে পারবেন। তো প্রথমে এই কাবিরাজি যেগুলো রয়েছে এগুলো খুলে ফেলতে হবে, বুঝলেন তো? যাই হোক, আর দেখুন এটা চিপের যেটা থাকে আর কি, ব্লুটুথ মেশিন, পুরোনো আমলের অবশ্য। এটাকে আমরা সব খুলে ফেলবো, খুলে ফেলে দেখি কি সমস্যা রয়েছে। প্রথমে এটাকে ঠিক করে সঠিক লাইন দেবো। আচ্ছা, এটা ঠিক করে আগে একটা ট্রান্সফরমার আমি ইউজ করে নিতে পারি, আমার রয়েছে এক্সটার্নাল। তো এরকমটা ট্রান্সফরমার ইউজ করে দেখছি কি করা যায়। প্রথমে লাইন দিয়ে দেখবো যে লাইন ঠিক আছে কিনা, তারপরে যা হয় দেখা যাবে। তো তার জন্য প্রথমে আমি বোর্ডটিকে খুলে পাল্টি করে নেব, করে কানেকশানটা দিয়ে দেখবো একটা এক্সটার্নাল ট্রান্সফরমার দিয়ে, ট্রান্সফরমার দিয়ে লাইন দিয়ে দেখবো যে ওটা লাইন ঠিক আছে কিনা। তো আমরা স্ক্রুগুলো সব খুলে নিয়েছি, স্ক্রুগুলো খোলা হয়ে গেছে স্ক্রুগুলি। এবার পাল্টি করে নিয়ে দেখবো কি অবস্থা করে রেখেছে। এই দেখুন এখান থেকে যে অ্যাডাপ্টার দিয়েছিল 12 ভোল্টের, তো দেয়নি, দিয়েছিল তো 5 ভোল্ট, চলে এটা 12 ভোল্টে। দেখুন এই ক্যাপাসিটার 25 ভোল্ট দেওয়া রয়েছে, তার মানে কি এখানে 12 ভোল্ট সাপ্লাই দেওয়া উচিত। আর এটা দেখেই বোর্ডটা বোঝা যাচ্ছে যে এটা 44440, মানে 4440 আইসি, 4440 একটা আইসির বোর্ড, ডবল আইসি দেওয়া থাকে। তো দুটো করে আইসি দেখুন, এখানে একটা আর এখানে একটা, বোর্ড দেখেই বোঝা যায়। তো তার অবশ্যই 12 ভোল্টের প্রয়োজন, সেখানে 5 ভোল্টের তো চলবেই না, চেঁচাই তো করবে। তো আমরা এখানে প্রথমে ব্রিজ রেকটিফায়ার যে লাইনটি, দেখুন এখান থেকে কিন্তু ব্রিজ রেকটিফায়ার করা হয়েছে ডায়োড দিয়ে, এখানে লাইনটি অন্যটা ট্রান্সফরমার দিয়ে দেখবো এর সাউন্ড কেমন আসছে। তো তার জন্য তার দুটি কেটে নিই। না, তার ভেবেছিলাম মিসিং নয়, দেখুন জোড়া আছে, জোড়া রয়েছে এখানে, আমি দেখতে পাইনি, এর ভিতরের দিকে ঢুকানো ছিল, তারপরে চলছে না। এই ট্রান্সফরমারটা লাইন দেওয়া নেই, অথবা ট্রান্সফরমারটা খারাপ এভাবে উনি করে দিয়েছিলেন, জানি না কোন মাস্টার ঠিক মাতব্বারিটা করেছিল, এটা মাতব্বারি করা বলে। আপনারা কখনো এরকম গোজামিল দিতে যাবেন না, একটা 12 ভোল্টের জিনিস 5 ভোল্ট দিয়ে বসে আছেন, যেই দিক এরকম মতবারি করা যাবে না। তো তার ফলাফল এরকমই হয়।
রাবিশ কাজ এগুলো। এটাকে কেটে নিয়ে এবার অন্য ট্রান্সফর্মার দিয়ে চেক করে দেখব কী অবস্থা রয়েছে, কী পরিস্থিতি রয়েছে। তো এটা এভাবে থাক, এখান থেকে লাইনটা আমরা দিয়ে দেবো। ট্রান্সফর্মারটা আমরা এখানে বসানো আছে, এখান থেকে আমার একটা 12-0-12 ট্রান্সফর্মার আছে, তো আমরা শুধু 12 ভোল্ট ব্যবহার করে নেব। দেখুন আমরা এখানে একটা 12 ভোল্ট সাপ্লাই নিয়ে নিলাম, ট্রান্সফর্মার লাইনটি এখানে দিয়ে দিয়েছি। এবার লাইনটি অন করে নেব, করে দেখুন লাইন অন হয়েছে। আচ্ছা, স্পিকারে লাইন আছে দেখার জন্য এটা সরাসরি এখান থেকে দেখে নেব, স্পিকার লাইনটি এখান থেকে কেটে নেব। আচ্ছা ঠিক আছে, এখানে ধরে নিই। তার জন্য দেখুন একটা স্পিকার নিয়েছি, স্পিকারের লাইন দেওয়া রয়েছে বলে তার লাগানো রয়েছে। ওই স্পিকারের এটা এখান থেকে মানে এইটা, হ্যাঁ আইসি ভালো আছে। দেখুন এখানে টাচ করলে এই যে ঝাপঝাপ করছে, মানে আইসি ভালো আছে। আচ্ছা দ্বিতীয়টাও দেখবো একইভাবে, এখানে ধরে নেবো এটি এসছে এই আইসি থেকে, এখানে টাচ করে দেখে নেবো আইসি কেমন আছে। আইসি ভালো থাকলে আইসির ইনপুটে যখন টাচ করবেন এরকম আওয়াজ করবে, তারা জানবেন ভালো আছে। এবার দিয়ে টাচ করে দেখব, হ্যাঁ টাচ করলে দেখুন শব্দ করছে স্পিকারটা, একসঙ্গে দেখাতে পারছি না, দেখুন এই স্পিকারটা আওয়াজ করছে, তার মানে দুটো আইসি ঠিক আছে। অর্থাৎ শুধু আমাদের এই ট্রান্সফর্মারটা রিপেয়ার করলেই সব ঠিক হয়ে যাবে। তো আমরা লাইনটি খুলে নিচ্ছি। আমাদের শুধু কী করতে হবে বলুন তো, এই ট্রান্সফর্মারটা ঠিক করে লাইনটা দিতে হবে। ট্রান্সফর্মার ঠিক করা ভিডিও এই ভিডিওর একদম লাস্টে স্ক্রিনের উপর ভেসে উঠবে, দেখবেন ওখান থেকে আপনারা দেখে নেবেন। খুব ভালোভাবে বুঝিয়েছি, আপনারা ভিডিওটা একবার দেখবে বুঝতে পারবেন। আচ্ছা তাহলে এবার বাকি থাকলো এটাই কিন্তু লাইন আসছে না। তো দেখতে হবে যে শুধু এলইডিগুলো কেটে গেছে নাকি পুরো মালটাই খারাপ, অর্থাৎ এই বোর্ডটি খারাপ। যদি বোর্ডটি খারাপ থাকে নতুন বোর্ড দিয়ে দেবো, আর যদি দেখি শুধু এলইডি কেটে গেছে এইভাবে চালিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। তো সেটা একবার দেখে নেবো। আগে আমরা এই ট্রান্সফর্মারটি ঠিক করে লাগিয়ে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি যে এটা কত ওকে হয়ে যাবে। শুধু দয়া করে এই মতবাড়িটা করা যাবে না। এই যেরকম একটা 5 ভোল্টের চার্জার জুড়ে দিলাম 12 ভোল্টের ডিভাইসে, তাহলে তো আওয়াজ হবেই না, সত্যিই হবে না। তো ঠিক আছে, আমরা ট্রান্সফর্মারটা আগে ঠিক করে নিই, ঠিক করে লাগিয়ে তারপরে বাকি কাজটা দেখাচ্ছি। এই দেখুন ট্রান্সফর্মারটা ঠিক করে নিয়েছি। ট্রান্সফর্মার ঠিক আছে কি না আপনাদের একটু দেখাচ্ছি এখন। দেখুন আমি ওটাতে লাইন দেবো, প্রথমে সিরিজ লাইন দিয়েই চেক করতে হয়, আমি সেভাবেই চেক করছি। আপনারা সিরিজ লাইন দিয়ে ট্রান্সফর্মার চেক করবেন, ট্রান্সফর্মার ডাইরেক্ট লাইনে চেক করতে নেই, বা কাজের সময় সিরিজ লাইন দিয়েই করা ভালো। যাই হোক, তো লাইনটা জুড়ে নিলাম, এবার লাইনটি অন করে নিচ্ছি। এখানে দেখুন ফ্লাশ করবে, ফ্লাশ করলে জানবেন ঠিক আছে। দেখুন ঠিক আছে, আমি জানি না ভালোভাবে ক্যামেরা বোঝা যাচ্ছে কিনা ফ্লাশটা, কিন্তু ফ্লাশ করছে। তো ঠিক আছে, লাইনটি অফ করে নিই। এবার ট্রান্সফর্মারটা ওখানে সেট আপ করবো, সেট আপ করে আপনাদেরকে দেখাচ্ছি যে এবার মেশিনটি কেমন বাজে। আর সেই সাথে এই লাইনটি, এই যে বোর্ডটি রয়েছে এটা ব্লুটুথ নয় অ্যাকচুয়ালি, পুরোনো বোর্ড, তো এখানে অডিও ইনপুট করা যেত ইউএক্স কর্ড দিয়ে, ইউএস কর্ড যেটা হয়, বা এখানে দেখুন প্যানড্রাইভ লাগানোর জায়গা ছিল। কাস্টমার একটু আগে এসে বলে গেল যে এই বোর্ডটা চেঞ্জ করে এখন মডার্ন বোর্ড দিয়ে যাতে ব্লুটুথ থাকবে, তো এটাও আমরা চেঞ্জ করে দেবো। আসুন দেখা যাক কীভাবে সব সেট আপ করে চেঞ্জ করে কেমন চলছে। তার জন্য কি করব, প্রথমে এই বোর্ডটা খুলে ফেলবো। দেখুন এই বোর্ডটা ফিটিং করে এটা খুলতে না অসুবিধা হবে, সেই জন্য ট্রান্সফর্মার ফিট করার আগে বা সেট করার আগে এটা সরিয়ে নেব। আর জায়গা ফাঁকা হয়ে গেল, এবার এই বোর্ডটাকে খুলে ফেলবো। দেখুন কীভাবে খোলা যাবে, স্ক্রুড্রাইভার দিয়ে এখানে দুটি স্ক্রু থাকে, ঠিক আছে, স্ক্রু দুটো খুলে নিলেই ওরা খুলে যাবে। এবার যার কানেকশান যেখানে ছিল সেখানে আমরা লাগিয়ে দেবো। দেখুন বন্ধুরা সব খুলে ফেলেছি, ঠিক আছে। এই বোর্ডটি ছিল, বোর্ডটি আমি খুলে নিয়েছি। দেখুন এই বোর্ডটিতে যা যা আছে একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই বোর্ডটিতে যেমন আছে যা যা পয়েন্ট আউট ছিল আর কি, একটা বোর্ড নিয়ে নেব যেন সেম সেম থাকে, ঠিক আছে। তো এখন মডার্ন বোর্ড এসছে আমাদের কাছে, দেখুন যে বোর্ডগুলো এখন পাওয়া যায় এরকম বোর্ড। এটা দেখুন, এটা কত আছে 3.0 BT, ভার্সন আছে V1.0। তো যাই হোক, তো এর আগে আমি জানেন আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, যারা রেগুলার আমার ভিডিও দেখেন, এর ডিটেলস কোথায় কি কানেক্ট করতে হয়, বা এই যে ছোটো ছোটো করে যেগুলো শর্ট ফর্মে লেখা রয়েছে এগুলো ফুল ফর্ম কী হয় আমি সব বলেছিলাম আপনাদেরকে। আর ওই ভিডিওতে মানে এর আগেই, জাস্ট এই ভিডিওর আগেই দিয়েছিলাম, ওখানে কিন্তু অ্যান্টেনাটা বলতে মনে ছিল না আমার। এই যে দেখুন এখানে লেখা আছে FM অ্যান্টেনা বলে, এই যে টিকটা,
এখানে কিন্তু অ্যান্টেনাটা হবে, যে এফএমের যে অ্যান্টেনা আর কি, যে তারটা দেওয়া হয় এফএম ধরার জন্য। তো যাই হোক, এটা এখানে সব কানেক্ট করে নেবো। দেখুন এটা না প্রায় সেম, একটু লেখাটা আলাদা হতে পারে, ঠিক আছে, কিন্তু বিষয়টা হলো সেম, সব একই রকম যেহেতু আছে, সেহেতু এখানে সব যা কানেক্টার ছিল কানেক্টার কাটতে হবে না, এই কানেক্টার দিয়েই লাগিয়ে দেবো। তাহলে আমরা এক করে সব লাগিয়ে নিই। প্রথমে দেখুন এটা সেন্সরের সাইডটা আছে, তো সেন্সরের দিকটা এটা আছে, এটা সেন্সরটা লাগিয়ে নিতে হবে। সব সাজানো রয়েছে একইভাবে আছে, ওর যা এর তাই। তো এইটা ছিল সেন্সরের 3.5 ভোল্ট, দেখতেই পাচ্ছেন। আর এটা সেন্সর কীভাবে লাগাতে হয় আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, এই বোর্ডের ভিডিও যেটা করেছিলাম। এটাই আর বারবার ওই জন্য ডিটেলস করে বলছি না, আপনারা ওই ভিডিওটা দেখে নেবেন যারা দেখেননি, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, এই ভিডিও শেষে ভেসে উঠবে, আপনারা দেখে নেবেন। তো এটা লাগিয়ে নিচ্ছে, এখানে ভালো করে লাগিয়ে নিতে হবে, ভুলভাল হওয়া চলবে না। আমি আগেই বলেছি যে এই ভিডিওটা করার সময় যখন এই বোর্ডের ভিডিও করেছিলাম, এতে একটু ভুল হলে কিন্তু এই বোর্ড দ্বিতীয়বার চান্স দেবে না আপনাকে, ভালো করে দেখে শুনে লাগাতে হবে। আচ্ছা ঠিক আছে। আর এইটা দেখুন, আমি আপনাদের বলেছিলাম যে এই সাইডটা এখান থেকে এইটা এসডি কার্ড বা এসএসডি কার্ড একটু বড় ধরনের আগের ছিল, এখন ছোট যে আমাদের চিপ মেমোরি যেগুলো বলি, ওটাই কিন্তু একই জিনিস। এই দেখুন আগের জন্য কিন্তু এরকম বড় জায়গা থাকতো, বড় এসডি কার্ড লাগতো, এখন সেটা ওই যে আমরা মেমোরি বা চিপ এসডি কার্ড যেগুলো মোবাইলে লাগাই, ওই ছোট সেম পয়েন্ট, কিন্তু এটা বড় ছিল আর ওটা আকারে ছোট, এখন যেটা হয়েছে আকারে ছোট। আর এর ইউএসবিটা মোটামুটি পোর্টটা ঠিক আছে, একটু হয়তো জং ধরে গেছে, কিন্তু ঠিক আছে বলে ওটা লাগাচ্ছি না নতুন মালটা, কিন্তু সেমভাবে এখানে লাগানো রয়েছে। তো আপনার ওই ভিডিওটা দেখে বুঝে নিতে পারবেন কোথায় কী কানেক্ট হবে, আমি শুধু লাগিয়ে দেবো এটাতে, ওই ভিডিও দেখে নেবেন, এন্ড স্ক্রিনে তো দিয়ে দেবো বললাম। আর এইটা দেখুন এখান থেকে সরাসরি একটা অডিও ইনপুট আছে, মানে অক্স, তো অক্সটা এখানে লাগিয়ে দেবো। আর এর ডিটেকটিভ পিনটা কিন্তু দেওয়া যাবে না, যে ডিটেকটিভ পিন ছিল, কারণ এর কিন্তু দেখুন তিনটে জায়গা রয়েছে, তিনটে নয় দুটো জায়গা রয়েছে, একটাতে শর্ট লেফট আর রাইট এক সাইডে করা হয়েছে, আর একটা গ্রাউন্ড দেওয়া রয়েছে। তো ডিটেকটিভ পয়েন্টের জন্য হয়তো এটা ছিল, জং ধরে গেছে বলে আমি আর লাগাচ্ছি না, ঠিক আছে। ওটা মুডটা এমনি চেঞ্জ করে নেবো আমরা রিমোট দিয়ে। এবার দেখুন এর যে 5 ভোল্ট সাপ্লাই দিতে হবে, এই যে এখান থেকে দেখুন এর যে ট্রানজিস্টার লাগানো আছে, এই ট্রানজিস্টারের ডান দিকের লেগ থেকে আউটপুট যেটা হবে সেটা 5 ভোল্ট। আমি একটু উল্টে দিচ্ছি দেখে নিন, এই দেখুন এখানে যে লাল তার দেওয়া রয়েছে 5 ভোল্ট, একটা গ্রাউন্ডে দেওয়া আছে, গ্রাউন্ড মানে নেগেটিভ, এখানে গ্রাউন্ড যতবার বলবো ভাববেন নেগেটিভ সব। এই যে যেটা ওই বোর্ডে দেওয়া ছিল এই পুরোনো বোর্ডটাতে, এটা থেকেও দিয়ে দেবো 5 ভোল্ট। তো এই দেখুন এই লালটা পজিটিভ আছে, অর্থাৎ এই ট্রানজিস্টার এটা 7805 ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারের মানে অপরদিকে 12 ভোল্ট থাকতে পারে, 24 ভোল্টও থাকতে পারে, তো এর 12 ভোল্টই আছে, 12 ভোল্ট থেকে স্টেপ ডাউন করে ও 5 ভোল্ট আউটপুট করে, আর তার এটা পজিটিভ এটা নেগেটিভ, এটা কিন্তু দেওয়ার সময় ভালো করে দেখে নেবেন। এইটা হলো 5 ভোল্ট দেওয়ার জায়গায়, দেখুন এই এখানে পজিটিভ কোন দিকে আছে, এই যে 5 ভোল্ট নিচের দিকটা ধরে নিলাম, অর্থাৎ এই দিকটা, এরও কিন্তু ঠিক সেম দিক, অর্থাৎ এই নিচের দিকে এখানে 5 ভোল্ট দিতে হবে। তো এটা গুলিয়ে ফেলা যাবে না, এর দ্বিতীয়বার চান্স দেবে না, ওই জন্য একটু দেখে শুনে লাগাবেন, ঠিক আছে। এর গায়েও কাট আপ করা থাকে, সিস্টেম থাকে যাতে না ঘুরিয়ে লাগাতে পারি, তবুও যেহেতু অন্য বোর্ডের কানেক্টর ছিল অন্য বোর্ডে লাগাচ্ছি, সেজন্য একটু দেখে নিতে হবে। তো লাগিয়ে দিলাম, এবার দেখবো লাইন দিয়ে লাইন আসছে কিনা। তো এটা এখানে এভাবে থাক, আমরা লাইন দিয়ে দেখি। আর এর যে রিমোটটা আছে, রিমোটটা তোলা দিয়ে দিচ্ছি যাতে না শর্ট হয়ে যায়, আর আপনাদের স্ক্রিনটাও দেখাতে পারি। ব্লুটুথ মোড লাইনটা দিয়ে দিলাম, দেখুন ব্লুটুথ মোড অন হয়ে গেছে, স্পিকারটা লাগানোই ছিল, এই যে সেই জন্য সাউন্ডটা এলো। তো আমি কোনো গান বাজাবো না আপনাদের সামনে, কারণ কপিরাইটের অনেক ইস্যু আসে আপনারা জানেন, কোনো সাউন্ড বাজালে বা গান বাজালে, তো আমি ওই জন্য বাজাবো না, আমি শুধু আপনাদের সাউন্ডটা শোনালাম। আর একবার পাওয়ার অফ করে অন করছি দেখুন, বা মুড চেঞ্জ করলেও আসবে। আচ্ছা এটা নিয়ে নিয়ে মুডটা চেঞ্জ করে দেখাচ্ছি, মুড চেঞ্জ করছি দেখুন, FM মোড, AUX মোড, বুঝতে পারলেন। এবার আমি পাওয়ার অফ করে নিচ্ছি, পাওয়ারটি অফ করে নিলাম। এবার দেখুন কত সুন্দর সাউন্ড কিন্তু রয়েছে, যেটা মোটেই সাউন্ড হচ্ছিল না, এইসব চার্জার ফার্জার দিয়ে করা যাবে না। এই দেখুন এই ট্রান্সফর্মারটা 2 থেকে 3 অ্যাম্পিয়ার, আর এটা কি একটা সামান্য চার্জ, তাও 5 ভোল্ট,
সঠিক তো সাউন্ড আসবে না, না আগে এটা দেখতে হবে। এরকম ধরনের কাজ আপনারাও করবেন না, চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করতে। তো আমরা এটা এখানে এবার লাগিয়ে নেব। আর তার আগে একটা কাজ কিন্তু এখনও বাকি রয়ে গেল, সেটা দেখুন এখানে সুইচের জন্য যে কানেকশানগুলি আছে সব পজিটিভের আছে, কিন্তু এই যে সুইচের থাকে এখানে যেগুলো থাকে সব ফুল ফর্ম আপনারা জানেন, এর আগে ভিডিও দেখেছি, যারা রেগুলার ভিডিও আপনারা দেখেন তারা দেখেছেন, আর যারা দেখেননি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, দেখে নেবেন। যাই হোক, পজিটিভগুলো শুধু দেওয়া রয়েছে, এর কিন্তু গ্রাউন্ড লাগবে নেগেটিভ। তো এখান থেকে যে কোনো একটা নেগেটিভ নিয়ে নিতে পারি, সেখান থেকে আয়ার সেন্সারের যে মাঝখানেটা এটা তো নেগেটিভ, তো এখান থেকে ওইখানে নেগেটিভে শর্ট করে দেবো প্রয়োজনে। আর এখানে একটা এলইডি রয়েছে, দেখুন এলইডি বাল্ব, যেহেতু একটা ডিজাইন করা ছিল যাতে এগুলো একটু লাইট হয়, তো এটা 5 ভোল্ট না দিয়ে সবথেকে ভালো হবে 3 ভোল্টের কাছাকাছি দিলে ভালো হয় আর কি। তো আমরা কি করব, এই আইআর সেন্সারটা আপনারা জানেন অপারেট ভোল্টেজ কত আছে, 3.3 ভোল্ট। তো আমরা আইআর সেন্সারের পজিটিভ থেকে এখানে এলইডিটায় লাইনটা দিয়ে দেবো। আচ্ছা, লাইনটা করেই দিই। এটা করার জন্য আমি একটা তার নিয়ে নিলাম। আচ্ছা, এই হলুদ তারটা লাল মানে পজিটিভ ধরে নিচ্ছি, আর এই যে গেরুয়া কালারটা আছে অরেঞ্জ, এটা নেগেটিভ মনে করে নিচ্ছি। তো আমি এটা নেগেটিভের সঙ্গে এখানে দিয়ে দিলাম, শর্ট করে দিলাম। এটা করছি একটাই কারণে, এলইডিটা যাতে জ্বলে, যেহেতু একটা ডিজাইন ছিল, তো সেই জন্য এখানে একটা সাপ্লাই দিচ্ছি পজিটিভ। আর গ্রাউন্ড তো এখানে দিতেই হবে, গ্রাউন্ড বা নেগেটিভ যাই বলেন এটা তো দিতেই হবে এই সুইচগুলো অপারেট হওয়ার জন্য। তো আমরা এটা কি করব, আইআর সেন্সার থেকে নিয়ে নেব, ঠিক আছে। তার আগে আইআর সেন্সারটা যাতে এখানে থাকে এর গায়ে, এই বোর্ডের গায়ে একটু গ্লো দিয়ে বা আঠা দিয়ে যাই বলেন, একটু আঠা দিয়ে এরকম চিপকে দেবো, যাতে এর গায়ে এভাবে থাকে সবসময়। এখানে রাখার আলাদা কোনো জায়গা নেই, আগের বোর্ডটা তো এরকম এখানে লাগানো ছিল। আচ্ছা ঠিক আছে, আঠা দেওয়ার আগেই এখানে রাং দিয়ে একটু সোল্ডারিং করে নিই। আচ্ছা, এটা উঠে গেল দেখতে পাচ্ছি পজিটিভ থেকে। তো ঠিক আছে, এখানে পজিটিভ দিয়ে দেবো। তার আগে দেখুন গেরুয়া কালারটা বা অরেঞ্জ কালারটা কী দিয়েছিলাম, গ্রাউন্ড দিয়েছিলাম। তো গ্রাউন্ড এখানে মাঝখানে একটা গ্রাউন্ড আছে আইআর সেন্সারের, তো আমরা এখানে গ্রাউন্ডটা দিয়ে দেবো। একটু জুম করে দিলে আপনাদের মনে দেখতে সুবিধা হবে। তো এখানে দিয়ে দেবো, দেখুন গ্রাউন্ডটা দিয়ে নিলাম। আচ্ছা, হলুদটা পজিটিভ ভোল্টেজ দেবো। দেখুন এই কানায় বা কিনারায় আছে 3.3 ভোল্ট সাদা কালারের তার, আর সেন্সারের শেষ লেগে থাকে। তো ওখানে ভালো করে দেখে শুনে কিন্তু দেবেন, ওখানে পজিটিভ ভোল্টের জন্য একটা লাইন নিয়ে নিচ্ছি, যাতে 3 ভোল্টে ওই এলইডিটা জ্বলতে পারে। 5 ভোল্ট দিলে একটু বেশি হয়ে যাবে এলইডির জন্য, তো 3.3 ভোল্টেই দিয়ে দেবো। তো দেখলেন সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। এবং কাজ সবসময় শক্তপোক্ত করার চেষ্টা করবেন। আচ্ছা, এটা তো উঠে গিয়েছিল, হ্যাঁ এটাও সুন্দরভাবে লেগে গেছে। তো এবার লাইনটা আরেকবার দিয়ে দেখবো যে এলইডিটি জ্বলছে কিনা। দেখুন লাইনটি অন করে নিলাম, দেখুন এখানে ব্লু লাইটটি জ্বলছে কিন্তু, যার ফলে এটা মনে হবে জ্বলছে। ডিজাইন হওয়ার জন্য এই লাইটটা দেওয়া, অন্য কিচ্ছু নয়, আপনারা নাও দিতে পারেন। দেখুন লাইন ঠিক আছে, মুড চেঞ্জ করে আরও একবার দেখবো। দেখতে পাচ্ছেন কাজ করছে ঠিকঠাক। তো এইভাবে আপনারা সব কানেকশান করে নেবেন। আমি পাওয়ারটি অফ করে দিচ্ছি। আর এই বোর্ডটা যারা ওয়ারিং করতে জানেন না, মানে কোথায় কি কানেকশান হবে যদি কেউ জানতে চান, তো এই ভিডিওটা আমি করেছি, খুব ভালোভাবে করেছি, ভালোভাবে দেখিয়েছি। সেটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমার ডিসক্রিপশান বক্সের ভিতরে যাবেন বা চ্যানেলের ভিতরে গিয়েও আপনারা দেখতে পারেন যে এইসব হ্যাবি যত কানেকশান আছে কোনটা কোথায় হবে, কিভাবে হবে, বেস, টিউটার, ভলিউম সব আমি ডিটেলস বলে দিয়েছি, একটা ভিডিওতে করেছিলাম এর আগে। তো আপনারা যদি দেখতে চান ওখানে গিয়ে চ্যানেলের ভিতরে দেখবেন বা ডেসক্রিপশানের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আমি এটা এবার পুরো সম্পূর্ণ ফিটিং করে দেবো। এটা রেডি, পুরো রেডি, কাস্টমারকে দেওয়ার জন্য পুরোপুরি রেডি আছে, ঠিক আছে। এই সুইচটারও যদি আপনারা না লাগাতে পারেন ডাইরেক্ট করে নেবেন, অসুবিধা নেই। বা যেখানে যা আছে এটা কিচ্ছু নয়, শুধু এখানে একটা কানেকশান, এখানে একটা কানেকশান দিতে হয়, প্রেস করলে দুটো একসাথে শর্ট হয়ে যায়, এধারেও যায় এধারেও তাই সেম। আর কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা অনেকে যারা কমেন্ট করছেন 2-4 ঘন্টা ওয়েট করে দেখছেন যে রিপ্লাই পাচ্ছেন না, একটু রাগারাগি করছেন, রাগারাগি করবেন না। আপনারা 24 ঘন্টার মতো ওয়েট করে যাবেন, আমি যখন হোক সময় পেলে অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। এমনটা নয় যে রিপ্লাই করবো না, কোনো সমস্যা আপনারা যেরকম জানতে চাইবেন আমি অবশ্যই তার উত্তর দেবো। তবে বুঝতেই পারছেন কর্মব্যস্ত জীবনে থাকি, সব একবারে উত্তর দেওয়া সম্ভব হয় না, বা সাথে সাথে একটু লেটে হলেও আমি অবশ্যই কিন্তু উত্তর দেবো আপনাদেরকে, বা সমস্যা যা হবে সমাধান বলার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হচ্ছে ফের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ধন্যবাদ।